পড়ে না। আজকে ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, এই ভিডিওটা হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল অনেক দিন ধরে, আগেও আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো তোমরা বুঝতেই পারছো হয়তো কী ভিডিও এটা। তো এটা হচ্ছে স্নেজিং চ্যালেঞ্জ, ঠিক আছে। তো এই ভিডিওটা হচ্ছে স্নেজিং চ্যালেঞ্জ। তো অ্যাকচুয়ালি আগেও আমি ভিডিওটা বানিয়েছি, তারপর মানে তখনও রিকোয়েস্ট করাই হয়েছিল। তো আবার আমাকে রিকোয়েস্ট করেছে কয়েকজন। তো বলেছে যে ভিডিও বানাও, আর এটাও বলেছে যে উইদাউট হ্যাংকি, ঠিক আছে, রুমাল না নিয়েই কিন্তু এই ভিডিওটা বানাতে বলেছে। তো চলো তাহলে হ্যাচি চ্যালেঞ্জটা করে ফেলি আজকে। তো তার জন্য দেখো আমি কী নিয়েছি, আগরবাতির যে কাঠি, ডায়মন্ড ধূপের যে কাঠি, এটা নিয়েছি। এটা দিয়ে আমি আজকে করবো। এসব তোটুকু। চলো তাহলে স্টার্ট করছি, দেখা যাক কী হবে, কত দূর হবে জানি না। আগে সহ্য করা মুশকিল। হচ্ছে না, চোখ দিয়ে জল চলে আসছে কিন্তু হচ্ছে না। অনেকক্ষণ বাদে হলো। এবার তোলা তারা এখন নয়, হাত করবো তখন তুলে নিচ্ছে। আবার কালো হচ্ছে আর সম্ভব নয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো বাই, টেক কেয়ার।